বললাম কি আমরা যখন দোকানে ছিলাম তখন দুজন পিছনে ব্যাগ নিয়ে পিছনে দৌড়ে এলো, ঠিক আছে। তা আমরা ভাবলাম যে কিবা কেউ চোর টোর হতে হবে, ওই জন্য ওই আমরা দুজন ধরে গেলাম ভিতরে, যা দেখি ব্যাগ আছে। আমি জিজ্ঞাসা করলাম কি হচ্ছে, হয় কি এটা পেশাব করতে গেছি। আমি পেশাব করতে গেছি, ব্যাগে কি আছে? ব্যাগে কিছু না। না, ব্যাগ দ্বারা একটা ব্যাগ ধরছি, কোনো রকম খালি ব্যাগটা ধরছে, তো দুজনে পালাইলো। তো পুলিশের একটা গাড়ি ছিল, ড্রাইভারকে ডাকলাম, ব্যাগটা তো এখানে রাইখা ওরা ধরতে গেল, পুলিশ ধরে নিয়ে আসে। কি ছিল ব্যাগের ভিতরে? ব্যাগ দিয়ে খুলে দেখলো এখন কফ সিরাপ ছিল। বোতল দিয়ে ভর্তি হয়েছে। ছেলেগুলো কোন জায়গা থেকে? একজন তো কইলো যে কুচবিহার থেকে আসে। কুচবিহার থেকে ট্রেনে বলে আইছে, এখন নদীর পারে অনেকে ছাড়বে বলে। বাড়ি কোন জায়গায় বললে? কুচবিহারে বললো। কুচবিহার। কটার সময় ঘটনা? হ্যাঁ, কটার সময়? একটার দিকে। নাম কি? নাম কি? হ্যাঁ? নাম কি? বললাম কি আমরা যখন দোকানে ছিলাম তখন দুজন পিছনে ব্যাগ নিয়ে পিছনে দৌড়ে এলো, ঠিক আছে। তা আমরা ভাবলাম যে কিবা কেউ চোর টোর হতে হবে, ওই জন্য ওই আমরা দুজন ধরে গেলাম ভিতরে, যা দেখি ব্যাগ আছে। আমি জিজ্ঞাসা করলাম কি হচ্ছে, হয় কি এটা পেশাব করতে গেছি। আমি পেশাব করতে গেছি, ব্যাগে কি আছে? ব্যাগে কিছু না। না, ব্যাগ দ্বারা একটা ব্যাগ ধরছি, কোনো রকম খালি ব্যাগটা ধরছে, তো দুজনে পালাইলো। তো পুলিশের একটা গাড়ি ছিল, ড্রাইভারকে ডাকলাম, ব্যাগটা তো এখানে রাইখা ওরা ধরতে গেল, পুলিশ ধরে নিয়ে আসে। কি ছিল ব্যাগের ভিতরে? ব্যাগ দিয়ে খুলে দেখলো এখন কফ সিরাপ ছিল। বোতল দিয়ে ভর্তি হয়েছে। ছেলেগুলো কোন জায়গা থেকে? একজন তো কইলো যে কুচবিহার থেকে আসে। কুচবিহার থেকে ট্রেনে বলে আইছে, এখন নদীর পারে অনেকে ছাড়বে বলে। বাড়ি কোন জায়গায় বললে? কুচবিহারে বললো। কুচবিহার। কটার সময় ঘটনা? হ্যাঁ, কটার সময়? একটার দিকে। নাম কি? নাম কি? হ্যাঁ? নাম কি? বললাম কি আমরা যখন দোকানে ছিলাম তখন দুজন পিছনে ব্যাগ নিয়ে পিছনে দৌড়ে এলো, ঠিক আছে। তা আমরা ভাবলাম যে কিবা কেউ চোর টোর হতে হবে, ওই জন্য ওই আমরা দুজন ধরে গেলাম ভিতরে, যা দেখি ব্যাগ আছে। আমি জিজ্ঞাসা করলাম কি হচ্ছে, হয় কি এটা পেশাব করতে গেছি। আমি পেশাব করতে গেছি, ব্যাগে কি আছে? ব্যাগে কিছু না। না, ব্যাগ দ্বারা একটা ব্যাগ ধরছি, কোনো রকম খালি ব্যাগটা ধরছে, তো দুজনে পালাইলো। তো পুলিশের একটা গাড়ি ছিল, ড্রাইভারকে ডাকলাম, ব্যাগটা তো এখানে রাইখা ওরা ধরতে গেল, পুলিশ ধরে নিয়ে আসে। কি ছিল ব্যাগের ভিতরে? ব্যাগ দিয়ে খুলে দেখলো এখন কফ সিরাপ ছিল। বোতল দিয়ে ভর্তি হয়েছে। ছেলেগুলো কোন জায়গা থেকে? একজন তো কইলো যে কুচবিহার থেকে আসে। কুচবিহার থেকে ট্রেনে বলে আইছে, এখন নদীর পারে অনেকে ছাড়বে বলে। বাড়ি কোন জায়গায় বললে? কুচবিহারে বললো। কুচবিহার। কটার সময় ঘটনা? হ্যাঁ, কটার সময়? একটার দিকে।